নমস্কার বন্ধুরা, আবার গল্প করতে আপনাদের সঙ্গে চলে আসলাম। আমরা একটু কাশি নিয়ে গল্প করছিলাম। আমি কাশিটাকে ইভিনিং, ফার্স্ট নাইট, মিড নাইট, লাস্ট নাইট আর মর্নিং 5 ভাগে ভাগ করেছিলাম। কি কি করলাম? ইভিনিং, ফার্স্ট নাইট। ইভিনিং বলতে আমি বলছি যখন অন্ধকারটা সবে আসবে, ধরুন না 5টা, 5:30, 8টা বা 8টা অবধি ধরুন। 8টা থেকে 12টা ইভিনিংটা হয়ে গেল। 8টা থেকে 12টা ধরে নিলাম আমরা ফার্স্ট নাইট। 12টা থেকে 2টো হচ্ছে মিড নাইট, আর 2টো থেকে 4টে হচ্ছে লাস্ট নাইট, আর 4টে থেকে 6টা 7টা হচ্ছে মর্নিং। এই হচ্ছে আমরা কাশির রাতটাকে ভাগ করে নিলাম। তাহলে আমরা আগে ইভিনিংটা বলেছিলাম। ইভিনিংয়ে পালসিটিলা, ফসফরাস দুর্দান্ত কাজ করে। আমি দিই অনেক, আপনারা দেবেন। আমি দিলে আমার কথা কেন বিশ্বাস করবেন? আপনারাও দিন না, আর আমাকে একটু ফোন করে জানান না যে আমি ভালো আছি। আমাকে তো এই যে আমি একটা হায়োসাইমাসের কেস দিয়েছিলাম কাশির, আমি সপ্তাহে না হলেও 2-3টে হায়োসামাস দিই, হায়োসামাস রোগী ওষুধ দিই। কি মিরাক্কেল রেজাল্ট হয় কাশিতে। অনেক আমার বন্ধুরা আমাকে ফোন করে অনেকে বলেছেও যে হ্যাঁ ম্যাডাম, ভালো লাগে, শুনলে একটু ভালো লাগে না, সত্যি মনে হয় যে না এটা একটা আপনজন। ম্যাডাম, আপনার হায়োসাইমাস দিয়ে আমি অনেক কাশি সারিয়েছি। আপনি ঠিক আছে, বলার দরকার নেই। না, একটু বলি, না বললে ঠিক ভালো লাগবে না। খুশে সত্যি অন্তর থেকে অনেক ভালো লাগে যে আমি যদি কিছু করে যদি কেউ যদি একটু একটু যদি রিলিফ পায়, কেউ কোনো পেশেন্ট যদি রিলিফ পায়, তো আমারই ভালো লাগবে। তা আপনারা ওষুধটা ইউজ করুন, আপনার পেশেন্টদের দিন না, দিয়ে দেখুন না। আর যদি ভালো হয় তাকে আমাকে একটা ফোন করে জানান, ম্যাডাম হ্যাঁ ভালো আছি, বন্ধু আমি ভালো আছি, আমি পেশেন্টকে ওষুধ দিই, পেশেন্ট খুব ভালো আছে। এবার ইভিনিংয়ে কাশি বলেছিলাম আমি। পালসিটাল হচ্ছে গ্যাস্ট্রিক অরিজিন। কি বাচ্চাটা উল্টোপাল্টা খাওয়া হয়েছে, বিরিয়ানি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, ফ্রিজের খাবার টাবার খাওয়া হয়েছে, গ্যাস্ট্রিক অরিজিন। জল পিপাসা নেই, জিভটা দেখলে দেখবেন ড্রাই। সবথেকে পালসেটিলার সবথেকে একটা দৃষ্টিশক্তি। বাচ্চা মেয়েটা চুপ করে বসে আছে, কমপ্লেন নেই, কমপ্লেনলেস, মাইল্ডনেস। কীরকম? কে কী হয়েছে? হয়েছে। আমি অনেক পালসেটিলা এরকম পেশেন্ট দেখি, গার্জিয়ান বলে আসতেই চাইছে না দিদি, জোর করে নিয়ে আসলাম, কাশতে কাশতে আমার ওর কাছে থেকে আমার বিরক্তি লাগছে। এ বাচ্চা মোটে আসবে না। কেমন? হ্যাঁ ভালো আছি। কমপ্লেনলেস, মাইল্ডনেস, তার কষ্ট সে সাধারণত প্রকাশ করে না। আর জল পিপাসা নেই। আর হিস্ট্রি নিয়ে দেখলাম যে ফ্যাটি ফুডগুলো খেয়েছে, আইসক্রিম কোল্ড ড্রিঙ্কস খেয়েছে, পালসিটিলা। আর ফসফরাস কি? ফসফরাস কী হবে? আমি ফসফরাস বলেছি রেস্টলেসনেস, জল পিপাসা বেশি, এক্সপেক্টোরেশনে বা কফ উঠলে রিলিফ হয়। ফসফরাস হয়ে গেল, ইভিনিং হয়ে গেল। ইভিনিংয়ে 2টো ওষুধ থাক। এইবার ফার্স্ট নাইট। ফার্স্ট নাইট বলতে বললাম 8টা থেকে 12টা অবধি হোক। প্রথমেই আমি আসি হিপার সালফার, ঘর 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 করে আওয়াজ। একটা কথা বলি বন্ধুরা, আজকের আমি যে স্যারের কাছে আমার যাচ্ছি, ডক্টর রবীন বর্মন স্যার, উনি তো জ্ঞানের মহাসাগর। আমি যাচ্ছি 5 বছর ধরে, কিন্তু তার আগেও আমি এক স্যারের কাছে গিয়েছিলাম, তার কাছেও 13-14 বছর ছিলাম, সেও ভালো স্যার। কিন্তু রবীন বর্মন পৃথিবীর মধ্যে, ওয়ার্ল্ডের মধ্যে বিখ্যাত, এক অন্যতম যদি কেউ থাকে রবীন বর্মন স্যার। ওয়ার্ল্ডের মধ্যে জ্ঞানের সাগর, মানে নিঃস্বার্থভাবে ত্যাগ করার সাগর তিনি। তার কথা বাদ, তার কথা বাদ দিই, তবে সেই স্যারও খারাপ ছিল না। সে কি বলতো, যদি আমি কারোর কাছে কোনো বা আমি বা আপনারাও এরকম যদি আপনারা আমার থেকে ভালো জানেন, আমি জানি, যদি কারোর কাছে একটুও উপকার পান, সেই উপকার কোনোভাবে তাকে শোধ করা যায় না বন্ধুরা। তা সেই স্যার কী বলতো, তুমি আগে নর্মাল সাউন্ডটা দেখো। নর্মাল সাউন্ড কি? যখনই পেশেন্ট আসবে তুমি স্টেথো দাও, স্টেথো দিয়ে তুমি আগে বুকটাকে দেখো, তোমার নর্মাল লাংসের সাউন্ডটা দেখো। তুমি যদি নর্মাল যদি লাংসের সাউন্ডটা তুমি যদি না বোঝো, তাহলে তুমি অ্যাবনর্মালটা কী করে বুঝবে? হ্যাঁ, সেই স্যারের নাম একটু বলাও দরকার আছে। বিরাটিতে মিলনকান্তি পাল, বিরাটিতে উনি বসেন, এমডি। তাহলে আমরা তারপর থেকে মাথায় আমার এরকম হয়ে যায়। এবার পেশেন্ট আসলেও পেশেন্টকে
এবার অনেক পেশেন্টটা পছন্দ করে যে একটুখানি দেখি, তাহলে প্রথম প্রথম সব পেশেন্ট আসলেই একটু বুকটাকে পারমিশন নিয়ে পেশেন্টকে, আপনার তো মনে হচ্ছে না থাকলেও আপনার তো একটু চেষ্টা দেখা যাবে, কেন মনে হচ্ছে একটু একটু সর্দি ফর্দি আছে, একটু করে বুকটা, অনেক পেশেন্টরা পছন্দ করে। এইবার আপনারা পারমিশন নেবেন। অনেক ছেলেরা মেয়ে আসলো মানে তাকে দেখে নিলাম, ঠাস করে থাপ্পড় খেয়ে যাবেন। আপনি পারমিশন নেবেন, যদি সে বলে তাহলেই সে দেবেন, নাহলে বলবে তার কাছে হয়তো প্রথমবার আপনাকে কিছুই বললো না, পরের বার আপনার কাছে আর আসলোই না। পারমিশন নেবেন, তারপরে যে বাজে ডাক্তার হ্যাঁ কী করে দরকার নেই, আপনি ম্যাডাম কি একটু দেখবো, বা ছেলেরা আপনারা একটু দেখতে পারবো, যদি বলে হ্যাঁ তাহলে দেখবো। এইবার যখনই আপনি স্টেতো দিয়ে দেখবেন হিপার সালফার দিকে যাচ্ছে, বুকটাকে টেস্ট দেখবেন, নর্মাল সাউন্ডটাকে দেখবেন, নর্মাল সাউন্ডটা কীরকম দেখবেন, একটু ঘর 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 করে একটু আওয়াজ হয়, একটুখানি আওয়াজটা অন্যরকম। আর হিপার সালফার আমি অনেক কেস আমি হিপার সালফার রেগুলার মনে আমি একটা করে দিই, এর জন্য আমি হিপার সালফার এখন আপনাদের কাছে দিই না। নাকটা বন্ধ, প্রথম রাতে নাক বন্ধ হবে। নাকটা কীরকম বন্ধ হবে, এরকম করবেন, উপর দিকে টানবেন, দেখবেন নাকটা বন্ধ। শুধু নাকটা বন্ধ হলেই হবে না, আপনার আরও দেখতে হবে নস্ট্রিল, এই নাকের এইটা দেখবেন, লাইট দিয়ে দেখবেন যে মিউকাসে পুরো ভরে আছে পুরো। আর কি হয়েছে, একটু মিউকাসটা উঠলে না রিলিফ হয়, একটু আরাম লাগে। প্রথম রাত্রে বাড়ছে, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে, মিউকাস উঠলে ভালো হয়। আর একটা হিপার সালফারের লক্ষণ হলো কাশি হলো, আপনি শ্বাসকষ্টও দিন না, আরে কাশি শ্বাসকষ্ট ওসব আলাদা হয় নাকি, সবই এক। কাশি কী করলে, একটু গরম জল খেলে, আর গলায় খুব সেন্সিটিভ গলা, কি ব্যথা ম্যাডাম, তা গলায় ব্যথা, একটু গরম জল ঠান্ডা জল কিছু খেয়েছেন? হ্যাঁ একটু চা খেয়েছি, চা খেলে কি ভালো লাগছে, আর ঠান্ডা জল, ও বাবারে ভালো লাগে না ঠান্ডা জল খেলে। আর কি সমস্যা, একটু পিছন দিকে হেলে এভাবে রাখলে ভালো লাগে। বোঝানো গেল হিপার সালফারে কী হলো, ফার্স্ট নাইটে অ্যাগ্রাভেশন হবে, নাকটা বন্ধ থাকবে, আর একটা কথা গলায় খুব সেন্সিটিভনেস থাকবে। আর ব্যথাটা যদি আর পান, মনে হয় যেন স্টিচিং পেন, সুচ ফোটাচ্ছে না কাটা ফোটাচ্ছে ম্যাডাম, যে কী, আর সেন্সিটিভ কীভাবে বুঝবেন, উহ ম্যাডাম খুব ব্যথা, গলায় খুব ব্যথা, হ্যাঁ খুব। এবার আমি কী করি, খুব ব্যথা কি না, খুব সেন্সিটিভ কিনা দেখতে দেখতে আমি টাচ করে দেখি, ও রে বাবা ম্যাডাম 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 গলায় দেবেন না, আমার খুব ব্যথা। আমি আচ্ছা আস্তে করে দিচ্ছি, আস্তে করে আস্তে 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 ম্যাডাম এরকম করে পেশেন্টটা, না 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 না, তা আমি একটু আস্তে আস্তে করে দিই, থাক ম্যাডাম আর দেবেন না, তার মানে খুব সেন্সিটিভ। আবার অনেকে বলে খুব ব্যথা, আমি সত্যি আপনার তো খুবই ব্যথা, একটুখানি আমি না দেখলে ট্রিটমেন্ট, আমি কিন্তু ট্রিটমেন্ট ওটা দেখার জন্য না, আমি সেন্সিটিভ কিনা দেখার জন্যে। যখন আমি আস্তে আস্তে করে হাত দিচ্ছি দেখি সে তো কোনো সেরকম কিছু করছে না, ব্যথা আছে কিন্তু অস্বাভাবিক সোরনেস নেই, অস্বাভাবিক ব্যথা নেই। হিপার সালফারে কী হয়, অস্বাভাবিক ব্যথা থাকবে, গলায় একটা স্টিচিং পেন থাকবে, কাশি সর্দি শ্বাসকষ্ট একটু পিছন দিকে ব্যান্ড হলে ভালো লাগবে, আর নাকের মধ্যে নাক বন্ধ থাকবে প্রথম রাতে, নাকটা যদি এরকম নস্ট্রিলটাকে যদি একটু উপরে তোলেন দেখবেন মিউকাসে ভর্তি হয়, প্রথম রাতে বাড়ে। তার জন্যে আচ্ছা এইটা হলে প্রথম রাতে বাড়লো। এবার হিপার সালফার এমনই একটা ওষুধ না আপনি সবসময় দিতে পারবেন। আচ্ছা দিনের বেলা যদি আসতো পেশেন্ট, দিনের বেলায় পেশেন্ট আসলো, আপনি বুকটা চেক করে দেখলেন একটু ঘর আছে, গলায় খুব ব্যথা সেন্সিটিভনেস, আমি বলে দিলাম কীভাবে, স্টিচিং পেন আছে, নাক বন্ধ আছে, মিউকাস আছে, তাহলে আমি তাকে হিপার সালফার কেন আমি দেবো না, হিপার সালফার দেবো না, তাহলে আমি হিপার সালফার দিতেই পারি। এই গেল হিপার সালফার। এইবার হচ্ছে আমি আসি স্পঞ্জিয়া। স্পঞ্জিয়ার কী কষ্ট, আপনি এইবার স্পঞ্জিয়া কিন্তু আপনার চেস্ট, এই জন্য বলছি চেস্টটাকে আপনার নর্মাল আগে লাংসের যে সাউন্ডটা আপনার দেখতে হবে, নাহলে স্পঞ্জিয়া আপনার দেওয়াটা একটুখানি কঠিনই হয়ে যাবে। আপনার স্টেটও আপনার কন্ট্রোলে থাকতে হবে। কীরকম, আপনি হিপার মিশে স্পঞ্জিয়া আসছে, আমার কাছে এরকম আসে শ্বাসকষ্ট আসলে আমি দেখছি নাক চোখ দিয়ে কোনো মিউকাস না, ড্রাই পুরো মুখ ড্রাই। অনেক আছে যে স্পঞ্জিয়া কি মিষ্টি খেলে কম বাড়ে, অনেক কিছু ওই সব না। আপনি যখন স্টেটোটা দিয়ে বুকটাকে দেখবেন, আপনি ভালো করে আমার সাউন্ড শুনে এরকম একটা সাউন্ড হয় বিষে স্পঞ্জিয়া। আমি অনেক কিছু না এসছে পেশেন্টরা চেস্ট স্পঞ্জিয়া 6 দিন না
মিরাকেল দেখবেন। 5 মিনিট লাগে না, আমি দিচ্ছি 5 সেকেন্ডের মধ্যে দেখি পেশেন্ট পুরো সুস্থ হয়ে গেল। আগে স্পঞ্জিয়া 6 দিয়ে বসিয়ে দিলাম। এরকম আছে অনেক স্পঞ্জি, আমি অনেক দিই, কিন্তু সাউন্ডটা কীরকম, কাশি আছে কিন্তু সব ড্রাইনেস, মানে করাত, ওখানে বলছে কি করাত কাটা, হুইজলিং, ওইসব না। সে কীরকম সাউন্ড হবে আমি আপনি সবসময় স্টেতো দিয়ে আপনারা আগে বুকটাকে দেখার চেষ্টা করুন কীরকম আছে। মনে হয় গেলে আপনারা যদি কোনো কাঠের গোলায় যাবেন, কাঠ যখন ঘা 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 করে একটা কাঠ কাটে না, সেরকম টাইপের স্পঞ্জিয়া। বোঝানো গেল। এবার বই আছে মিষ্টি খেলে একটু বাড়ে, স্মোকিং করলে বাড়ে, কিন্তু এইটা যদি আপনি না পান আর প্রথম রাতে যদি বাড়ে, আচ্ছা প্রথম রাতে নাই বাড়লো, আপনি প্রথম রাতে বাড়লে আমরা দিলাম। যদি আপনি সকালে আসে তাহলে কি আপনি দেবেন না? যদি ওরকম বাইরে ওরকম করে করে আওয়াজ হয় তাহলে কি আপনি দেবেন না? এইবার হলো স্যাম্বুকাস আসি। স্যাম্বুকাস কি? স্যাম্বুকাসে কাশি হচ্ছে, আসলো কি প্রথম রাতে নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। না, প্রথম রাতে নাক বন্ধ হচ্ছে, নাকটা আর নিঃশ্বাস নিতে পারছি না, নাক বন্ধ হয়েছে, নাক বন্ধ হয়ে আছে, কই দেখি তো, দেখি নাক এরম করুন। নাক সবসময় কী করতে হবে, আমরা নাকটা উপর দিকে টানবো, নিচের দিকে কেন টানবো না, এই যে, আর নিচের দিকে যদি মিউকাস থাকলে ধূপ করে পড়ে যাবে, পেশেন্টে মাখামাখি হবে, আপনার গায়েও লাগতে পারে, তার থেকে আমি উপর দিকে টানি। হ্যাঁ, উপর দিকে দেখি নাকটা বন্ধ আছে। এবার আমি লাইট জ্বালাবো, লাইট জ্বালিয়ে কোন দেখবো, ও মা দেখি ভিতরটায় কোনো মিউকাস নেই, এদিকে নাক বন্ধ। এদিকে প্রথম রাতে আপনার নাকে কী হচ্ছে, তাহলে প্রথম রাতে কী হচ্ছে, নাক বন্ধ হচ্ছে। আপনি দিন না স্যাম্বুকাস, আমি পেশেন্ট দেখিয়েছি। মিরাকেল যদি না হয় দিন, তারপর আমাকে ফোন করুন, হ্যাঁ বন্ধু ভালো আছে। তাহলে কি হলো, প্রথম রাতে কাশি, হিপার সালফার, স্যাম্বুকাস, স্পঞ্জিয়া। আর একটা কথা বন্ধু, স্পঞ্জের একটা কথা বলা হয়নি, হিপার সালফার যেমন পিছন দিকে ব্যান্ড হলে ভালো লাগে, আবার স্পঞ্জিয়া কিন্তু সামনের দিকে একটু ব্যান্ড হলে যে শ্বাসকষ্ট, কাশি অনেকটা রিলিফ হয়। এইবার আমি মাঝরাতে যাই। মাঝরাতে দুটো ওষুধ আমি খুব দিই, ডসেরা আর হচ্ছে আর্সানিক অ্যালবাম। কিন্তু বন্ধুরা এতক্ষণ বলেছিলাম কি টাইমের ব্যাপার নেই, আমি 3টে ওষুধ যখন আসো তখন দেবো, কিন্তু এই ডসেরা আর আর্সানিক অ্যালবাম দিতে গেলে কিন্তু টাইম অ্যাগ্রাভেশন ব্যাপার আছে। কি আর্সানিক কি প্রথম রাতে, আর মাঝরাতে বাড়ছে। মাঝরাতে কি 12টা থেকে 2টো, এবার 12টা থেকে 2টো মানে আপনি দেখলেন ঘড়ির কাঁটায় 12টা, না 12টা না 11টা থেকে বাড়লো, 11 থেকে 3টে অবধি বাড়তে পারে, তাহলে আমরা টাইমটা কি ওই 12টা থেকে 2টোই তো পেয়ে গেলাম। আর্সেনিক অ্যালবামের জল পিপাসা বেশি, আর আর্সেনিক অ্যালবামের কী জানেন তো, আর্সেনিক শুলেই মৃত্যু ভয়, ছটপটানি, অ্যাংজাইটি, অস্বাভাবিক অ্যাংজাইটি, এত অ্যাংজাইটি, আমাকে জল দাও, জল খাবো, আর জল পিপাসা, অল্প অল্প করে বারবার জল খাবে, আর কাশিটা হবে, আর রিলিফ কিসে হবে, এটা শ্বাসকষ্ট রিলিফ হয়। আরে শ্বাসকষ্ট হোক কাশি হোক, আপনি এই একই সিমটম, কাশিটা কী হবে, সামনের দিকে ঝুঁকবে, এই যে হাতটাকে আমি দেখাতে পারলাম কি না বন্ধুরা, এই যে হাতটাকে এইভাবে টান টান করবে, এই যে এইভাবে টান টান করবে, আমি দেখাতে পারলাম না, এইভাবে টান টান করলে হাতটা সামনের দিকে ঝুঁকে এইভাবে টান টান করবে, তাহলে কী হবে, সামনের দিকে ঝুঁকে যদি টান টান করে তাহলে আর্সেনিক অ্যালবামে রিলিফ হয়। জল পিপাসা বেশি থাকে, আর এরকম যদি হিস্ট্রি থাকে, ফ্রিজের খাবার খেয়েছে, কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম খেয়েছে, বাসি খাবার খেয়েছে, তাহলে আর্সেনিক হোক না, বা কিন্তু টাইমটা আর্সেনিক কিন্তু 12টা থেকে 2টো অবধি, 12টা থেকে 2টো বলতে 11টা থেকে 3টে অবধি হোক, আর দুপুরবেলাও তাই 12টা থেকে 2টো, এবার 11টা থেকে 3টে 4টে অবধি হোক না, আমরা মিডিল টাইমটা ধরে নিই আর্সেনিক। এইবার হচ্ছে ডসেরা, ওই ডসেরা আর্সেনিক অ্যালবাম কিন্তু সব মিডনাইটেই বাড়ে, বার্কিংয়ে ঘ্যাঙর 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 করে কাশি, ঘ্যাঙর ঘ্যাঙর করে কাশি, কী দেবেন, 6 দেবেন, দিন না মিরাকেল রেজাল্ট হয় কি না, আমি ডসেরা দিয়েছি, অনেক দিয়েছি আমি, দেখুন না মিরাকেল রেজাল্ট হয় কি না। 6 দিন না, কিন্তু এটা টাইম কিন্তু ব্যাপার আছে, আমি কিন্তু স্যাম্বুকাস, হিপার সালফার এগুলো কিন্তু আমি কিন্তু বলিনি যে টাইমের ব্যাপার, যখন তখন আপনি সিমটম দিতে পারেন, কিন্তু ডসেরা আর আর্সেনিক অ্যালবাম আপনি ঠিক টাইম ওই 12টা থেকে 2টো বাড়বে,
শ্যাম্পু কাছে কোনো ঘ্যাঙর ঘ্যাঙর কপ নেই, কিছু নেই, মানে পেশেন্ট পুরো বিরক্ত, দম বন্ধ হয়ে যাচ্ছে, এই সমস্যা। ঠিক আছে বন্ধুরা, হয়ে গেল 15 মিনিট হয়েও গেল, ছেড়ে দিলাম। আবার আবার কালকের আবার দেখি শেষ রাতে যে কাশি আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করতে পারবো না, এটা হতে পারে? আমরা সব বন্ধুরা মিলে একত্রিতভাবে সবাই মিলে আমরা একই পড়াশোনা করব, আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করেই ছাড়বো। আর এই কাশির ওষুধগুলো আমরা দেখি সবাই ভুল ভ্রান্তি আমারও হবে, আপনারও হবে, অবশ্যই শুধরে দেবেন, আমিও শুধরে নেব। আমি ভুল করলে আমি সরি অবশ্যই বলবো, আপনারাও আমাকে দেখবেন, আপনারাও আমাকে দিন, আমিও আপনার কাছে কিছু নিই, আপনারাও আমাকে দিন, আমিও আপনাদের দিই, এইভাবে আমরা তো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করবো। ঠিক না বন্ধুরা? আজকে রাখি তাহলে, অনেক হয়ে গেলে আবার সে বড় ভিডিও হয়ে যায়। কালকের আমি অবশ্যই দেখি লাস্ট নাইটের মেডিসিনটা দিলে শেষ নেই এর, লাস্ট নাইটে বলে মর্নিংয়ে দেবো। কালকে দেখি 4টে মেডিসিন আর 2টো দেওয়া যায় নাকি। আজকে আপাতত রাখলাম বন্ধুরা। নমস্কার, গুড নাইট বন্ধুরা।